বন্ধুরা, একদিন কুকুর একটি পুরনো টুপি পেল। সেটি মাথায় পড়তেই টুপি বলে উঠল, বল কি চাই। তখন কুকুরটি বলে, আমাকে বিস্কুট দাও। তখনই আকাশ থেকে বৃষ্টির মতো বিস্কুট পড়তে শুরু করলো এবং সে আরো অনেক কিছু চাইলো, যেমন স্বর্ণের হার এবং উড়ন্ত বাইসাইকেল। এবং একটি বিড়াল এসে এই কথা শুনে টুপিকে বলল, আমাকে একটি বড় মাছ এনে দাও। তখন টুপিটি মাছ এনে দিল, কিন্তু মাছটি সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। কিন্তু শেষমেশ কুকুর আর বিড়াল টুপিটি দিয়ে সবাইকে জাদু দেখাতে শুরু করলো।